আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের 2 টনের ওয়ালটন এসি দেখাবো। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন ফ্রেশ কন্ডিশন। এই এসিগুলি বেশি দিন ইউজ করা হয়নি বন্ধুরা। 5 সেট ওয়ালটন এসি আছে, দেখতে পাচ্ছেন 1 2 3 4 এবং এই যে এখানে 5 সেট ওয়ালটন এসি আছে 2 টনের। এগুলি প্রতিটাই 2 টন করে। এগুলি একদম কম প্রাইসে নিতে পারবেন বন্ধুরা, মাত্র 20,000 টাকায় 2 টনের এসি। আপনারা 2 টন ওয়ালটন এসি মাত্র 20,000 টাকা করে নিতে পারবেন। 5 সেট আছে এখানে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কন্ডেন্সার একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনই আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতন প্রতিটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে। মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় 2 টনের এসি মাত্র 20,000 টাকায় নিতে পারবেন আপনারা। এই এসিগুলি কিন্তু মার্কেট প্রাইস 60,000 টাকার উপরে, মাত্র 20,000 টাকায় দেখতে পাচ্ছেন 2 টনের ওয়ালটন এসি আপনারা নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে, রিমোট বেস প্লেট সব কিছু আছে এসির সাথে। আপনার জাস্ট পাইপ কিনে আপনার এসি ফিটিং করে নিতে হবে। পাইপ কিনে গ্যাস দিয়ে আপনার এসি রানিং কমপ্লিট হয়ে যাবে। তো একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। আর প্রতিটার সাথেই কিন্তু রিমোট বেস প্লেট সব কিছুই আছে ইন টোটাল। তো বন্ধুরা, যারা নিতে চান 2 টনের এসি একদম কম প্রাইসের মধ্যে 2 টনের এসি দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা এসি একদম ফ্রেশ, কোনো ফাটা নাই, ভাঙা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা এসে যে কোনো আপনারা দেখে শুনে বুঝে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। কম্প্রেসার সবগুলি কম্প্রেসার অরিজিনাল, কোনো কাজ টাচ করা হয়নি, সবগুলি অরিজিনাল আছে। অরিজিনাল যেরকম থাকে তেমনই আছে। মাত্র 20,000 টাকা করে কিন্তু আপনারা এই ওয়ালটনের 2 টন এসি নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমি আর একটু ক্লোজ করে দেখাচ্ছি। এখানে কিন্তু এলইডি ডিসপ্লে আছে, প্রতিটাই কিন্তু এলইডি ডিসপ্লে আছে। আপনারা এলইডি ডিসপ্লে দিয়ে কিন্তু কত টেম্পারেচার, রুম টেম্পারেচারটা কত আছে এবং কতটাই সেট করছেন, দোনোটা অপশনে কিন্তু আছে। আপনারা রুমে ধরেন 22 টেম্পারেচার দিয়ে রেখেছেন, কিন্তু রুম টেম্পারেচার অলরেডি 30 আছে। এটা কিন্তু অটোমেটিক দেখাবে যে আপনার রুম টেম্পারেচার কত আছে, এবং ঠান্ডা যত আস্তে আস্তে বাড়বে রুম টেম্পারেচারটা অটোমেটিকলি দেখাতে থাকবে যে কতটুকু কমছে, কত সময় কমছে। তো বন্ধুরা, আপনারা নিতে চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা, মুচুরি আমাদের এই শোরুম। আপনারা এসে যেভাবে ইচ্ছে চেক করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।